আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি করেছি গরুর মাংসের ভর্তা। এটা খেতে খুবই অসাধারণ লাগে গরম ভাতের সাথে, এবং আমি এটার সাথে নতুন একটা আইটেম যোগ করছি, সেটা হলো কালো জিরার তেল। আমি এখানে রান্না করা গরুর মাংস নিয়েছি 5 পিস। আপনাদের পছন্দ মতো নেবেন। এতে এক্সট্রা কোনো তেলের প্রয়োজন নেই এই ভর্তা করার জন্য। আমি গরুর মাংসে রান্না করার গায়ে যে তেল থাকে সেটা দিয়ে আমি একটা ফ্রাই প্যানে মাংসটাকে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। মাংসটা দেখুন ব্রাউন করে ভাজা শেষ এবং খুব সুন্দর কালার হয়েছে। এভাবে মাংসটাকে ভেজে নেবেন। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি পরিমাণ মতো, ধনেপাতা কুচি, টালা শুকনো মরিচ আর স্বাদ মতো লবণ নিয়েছি। মেইন যে উপকরণ সেটা হলো কালো জিরার তেল। এখন আমি মাংসটাকে হাত দিয়ে এভাবে ছিঁড়ে নিচ্ছি। আপনারা যদি কেউ কাঁচা পেঁয়াজ না খান সেক্ষেত্রে পেঁয়াজটাকে একটু তেল দিয়ে টেলে নিতে পারেন কাঁচা ভাবটা দূর করে নেওয়ার জন্য। এখন আমি মাংসগুলোকে এভাবে ঝুরি করে হাত দিয়ে ছিঁড়ে আমি একটা পাত্রে উঠিয়ে রাখছি। আর এখন বাকি সব উপকরণগুলো দিয়ে দিব। মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, লবণ দিয়ে এটা ভালো করে এই মরিচটাকে ভালো করে হাত দিয়ে চটকে নিব। আমার পেঁয়াজ মরিচটা চটকানো শেষ। এখন আমি এটা মাংসের ঝুরির সাথে ভালো করে এভাবে মিশিয়ে দিব। এটা খুবই সহজ একটা রেসিপি এবং কিন্তু খেতে ভীষণ মজাদার গরম ভাতের সাথে। আশা করি এটা আপনারা বাসায় বানিয়ে ট্রাই করবেন এবং সকলেরই খুব ভালো লাগবে আমি আশা করি। আর এখন এটা আমি কালো জিরার তেল দিয়ে দিব এটার উপরে সামান্য। কালো জিরার তেল দেওয়ার কারণে এটা স্বাদটা খুবই ভালো হয়, আরও অনেক বেশি মজা লাগে, এবং কালো জিরার তেলটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। তাই এটা আমি কালো জিরা তেল দিয়ে করার আইডিয়াটা করেছি। দেখুন আমি উপরে কালো জিরা তেল দিয়ে দিলাম। এখন এটা গরম ভাতের সাথে পরিবেশনের পালা। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।